আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা প্রফেশনাল মিউজিক নিয়ে কাজ করেন তাদের জন্য মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে মিক্সার, অডিও মিক্সার। তো আজকে আপনাদের সামনে আমরা বিশ্ববিখ্যাত ইয়ামাহা MG06X একটা মডেলের মিক্সার নিয়ে এসেছি। মিড রেঞ্জের ছোটো আকারের মিক্সারটা হলেও এটা খুব ইউজেবল একটা প্রোডাক্ট। তো যারা আপনারা এই প্রোডাক্টটা সম্পর্কে জানতে চান, বুঝতে চান, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমরা আমাদের ভিডিওতে আমাদের এক এক্সপিরিয়েন্সের এক ভাইকে নিয়ে আসছি। সেই ভাইটা হচ্ছে আমাদের সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাইফুল ভাইকে নিয়ে এসছি এই কারণে, মিক্সারটা কারা ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন এবং এর ডিটেলস স্পেকটা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সো আশা রাখি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এটা প্রোডাক্টটা সম্পর্কে জানতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আসবেন, তাহলে এমন এমন নতুন প্রোডাক্টের ভিডিও প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। সো বেশি কথা না বলে আমরা মূল ফোকাসে আমরা চলে যাই, চলুন। MG06X প্রোডাক্ট আমরা আনবক্সিং করব। এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা নাম করা ব্র্যান্ড ইয়ামাহা সম্পর্কে বেশি বলতে হয় না, কারণ জাপানিজ একটা ব্র্যান্ড, অ্যাসেম্বল মালয়েশিয়াতে নাকি এটা মালয়েশিয়া হয়। যাক আমরা এটা আনবক্সিং করে দেখি। ইয়ামাহার বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন দেশে থেকে আপনার অ্যাসেম্বলিং হয়। তো হচ্ছে এটা হচ্ছে মালয়েশিয়ান অ্যাসেম্বলি। দ্যাটস মিন MG06X টা মালয়েশিয়া থেকে অ্যাসেম্বল হয়ে আসছে, রাইট? আচ্ছা ঠিক আছে। তো প্রোডাক্ট আমরা আনবক্সিং করে দেখি ভিতরে কি কি আছে, তারপরে ডিটেইলস আলোচনা করি আমরা। এই হচ্ছে ফার্স্ট আনবক্সিং করলে আমরা একটা ম্যানুয়াল পাবো। এই ম্যানুয়ালের মাধ্যমে আপনারা যারা নতুন ইউজার তারা অনেক কিছু জানতে বুঝতে পারবেন ম্যানুয়ালটা দ্বারা। তো কীভাবে এটা সেটিং করতে হয়, কোন কোন পোর্টে কী কাজ, তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল একটা ম্যানুয়াল পাবো। এরপরে আমরা যে জিনিসটা পাবো সেটা পাবো হচ্ছে একটা প্রোডাক্টের জন্য একটা অ্যাডাপ্টার পাবো, ঠিক আছে? তো এই হচ্ছে প্রোডাক্টের অ্যাডাপ্টারটা দেখে দিই আমরা। অ্যাডাপ্টারটা আপনার হচ্ছে এটা 12 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার, 2 পিনের একটা অ্যাডাপ্টার। হ্যাঁ, তো এটার সাথে আমরা অ্যাডাপ্টারের সাথে এই দুটো দেখালাম। এখন মেন জিনিস যেটা হচ্ছে মেন প্রোডাক্টটা। সো এই হচ্ছে প্রোডাক্টটা, আর প্যাকেটে আর কিছু নেই। যাই হোক, প্রোডাক্টটা এখন আমরা আনবক্সিং করে ফেলি। আনবক্সিং করলে মিক্সারটা যারা প্রফেশনাল মিউজিক নিয়ে কাজ করেন স্টুডিও, তারা এই মিড রেঞ্জের ইয়ামাহার মিক্সারটা অবভিয়াসলি ইউজ করতে পারেন। খুবই একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ওয়ার্ল্ড ওয়াইড নাম করা ব্র্যান্ড। এই হচ্ছে আমাদের মেন মিক্সারটা, স্টুডিওতে ইউজ করে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন এই মিক্সারটা। এটা হচ্ছে ইয়ামাহা MG06X এর একটা মিক্সার। সো এই মিক্সারটা এখন আমরা এই মিক্সার সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা জানতে চাবো আমাদের এক্সপিরিয়েন্স যে সাইফুল ভাই আছে তার কাছ থেকে। সো আমরা একটু ডিটেলস আলোচনা করি। সো সাইফুল ভাই, আমরা আসলে এটা কোন কোন কাজে ইউজ করতে পারবো এবং এটাতে যে এত অপশন দেখা যাচ্ছে, এটা কি কাজটা একটু যদি আপনি এক্সপ্লেন করেন তাহলে আমাদের ভিউয়ার্সের জন্য অনেক সুবিধা হয়ে যায়। সজল ভাইকে অসংখ্য ধন্যবাদ। যে আসলে বেশ অনেকদিন ধরে তিনি অনেক প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছেন, আমরা দেখতেছি। আসলে আমার কখনো ধারণা ছিল না যে আমি আসলে তার সাথে এরকম একটা ভিডিওতে দুজনে একসাথে পার্টনারশিপ হিসাবে এটা একটা ভিডিও করব। পার্টনারশিপ না, এখানে স্টুডেন্ট এখানে টিচার। যাক, তার থেকে অনেক কিছু আমার শেখার আছে। হ্যাঁ, আমি আজকে এই প্রোডাক্টটার সম্পর্কে আমি দীর্ঘদিনের কাজ করি, এই জন্য সেই সুবাদে সজল ভাই আমাকে এটার জন্য এটা নিয়ে কথা বলার জন্য আজকে এখানে তার স্টুডিওতে আমাকে ডেকে নিয়েছেন। এই জন্য সজল ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসলে ইয়ামাহা সম্পর্কে আসলে যারা প্রফেশনালি কাজ করে তাদেরকে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। তারা ইয়ামাহা নাম শুনলে বুঝে যে এই প্রোডাক্টটা আসলে কী কোয়ালিটি তারা অ্যাসুরেন্স করে আর কি। তো আসলে মার্কেটে ইয়ামাহা সম্পর্কে যেটা বলতে গেলে আর কি, মার্কেটে প্রচুর ইয়ামাহার কপি প্রোডাক্ট পাওয়া যায়। সবচেয়ে ব্যাড এটা কি বলবো, ব্যাড এক্সপেরিয়েন্স, যেটা নামটা নষ্ট হয়ে যায়। এত লেভেলের আপনার হচ্ছে কপি প্রোডাক্ট, আপনি বুঝতেই পারবেন না আপনি এটা কপি প্রোডাক্ট। একমাত্র যারা প্রফেশনাল এবং যারা এটা নিয়ে খুব ভালো বুঝে, তারা ছাড়া এটা বোঝার আপনার কোনো ওয়েই নাই এটা কপি প্রোডাক্ট, অরিজিনাল কপি প্রোডাক্ট। এর জন্যই আমার রিকোয়েস্ট থাকবে, ইয়ামাহার কোনো প্রোডাক্ট কিনতে গেলে অবভিয়াসলি কোনো অথেন্টিক কোনো সোর্স থেকে আপনি এটা কিনবেন। কারণ কপি প্রোডাক্ট যারা কিনতেছে তারা ব্যাড এক্সপিরিয়েন্সে দেখা যাচ্ছে যে কমেন্টস করতেছে বা বিভিন্ন ব্র্যান্ডটাকে আপনার দেখেন, আপনার এই প্রোডাক্টটাই যদি আমি বলি, এই যে MG08 প্রোডাক্টটা হচ্ছে আপনার একদম এন্ট্রি লেভেলের, যারা হচ্ছে ছোটোখাটো হচ্ছে আপনার ভিডিও এডিটিং বা হচ্ছে মিউজিক এডিটিং করে, তাদের জন্য হচ্ছে আপনার এটা হচ্ছে বেস্ট ছোট কম্প্যাক্ট সাইজের ভিতরে একটা ইয়ামাহা প্রোডাক্টটা নিয়ে এসেছে। প্রবলেম হচ্ছে কি, এই সেম প্রোডাক্টটা আপনি দেখবেন একজন এক জায়গায় এক প্রাইস দিয়ে রেখেছে। কারণ আপনি যদি অরিজিনাল সোর্সে যান, আমি এসিআই হচ্ছে বাংলাদেশে অফিসিয়ালি ইম্পোর্টার ইয়ামাহা,
কারণ সোর্সে আবার কথা আছে, সোর্সে যারা মানে কপি প্রোডাক্ট কিনবে সেটা তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না, অফিসিয়াল অথেন্টিকটাতেই 1 বছর ওয়ারেন্টি পাবে আসলে। রাইট, হ্যাঁ, প্রতিটা অফিসিয়াল প্রোডাক্টের সাথে আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে, প্রতিটা যারা হচ্ছে আপনার হচ্ছে অফিসিয়াল ওরা বিক্রি করেন একমাত্র তারাই হচ্ছে কোনো ওয়ারেন্টি দিবে না। দেখা যাচ্ছে যে তারা হচ্ছে বলে যে আমরা এটা হচ্ছে নন চ্যানেলে নিয়ে আসি, আর এটা আমাদের প্রাইসটা একটু বেশি কস্টিং পড়ে যায়, আমরা ওয়ারেন্টি দিই না। আর তখনই আপনি বুঝবেন আপনার প্রোডাক্টে এখানে কোনো প্রবলেম আছে, ঠিক আছে। আর কপি প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার যারা হচ্ছে প্রাইস কম দিয়ে, ধরেন আপনার যদি আমরা যদি ধরি এই প্রাইসটার দাম যদি আমরা অ্যাজাম্পশন ধরলাম, প্রাইসটা আমরা পরে ধরবো, আগে আচ্ছা ধরেন যেটা 4 থেকে 5,000 টাকার একটা গ্যাপ হয়ে যায়, ডিফারেন্স থাকে তার মানে কপি প্রোডাক্টের মধ্যে, কপি প্রোডাক্টের ভিতরে। এটা তাদের মানে আমরা অনলাইনে দেখি, কিন্তু এটা হচ্ছে আরো গ্যাপ আছে। তারা হচ্ছে কপি প্রোডাক্টের প্রাইস তো রেঞ্জ হবে কত আপনার 5 থেকে 10,000 টাকা এর ভিতরে কপি প্রোডাক্টটা থাকবে, কিন্তু অফিসিয়াল যেটা হচ্ছে অরিজিনাল ইয়ামাহা সেটা তো হচ্ছে 5-10,000 টাকা আপনি পাবেন না। দ্যাটস মিন মেন কথা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট কিনলে আমরা যে ওয়ারেন্টি সাপোর্টটা, যে প্রোডাক্টের কোয়ালিটিটা পাবো সেটা কপিতে ওয়ারেন্টিও পাবো না, কোয়ালিটি পাবোই না, প্লাস রেপুটেশনটা নষ্ট হবে ব্র্যান্ডের, যে ইউজার সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, আমরা এখন মেন কথা বলবো যারা এটা ইউজ করবেন, ইউজারটা এবং বিভিন্ন ফাংশন আছে কিভাবে কারা ইউজ করতে পারবেন এবং এই ফাংশনের কাজটা কি, এই তথ্য নিয়ে আমরা একটু প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো এখন সাউল রেখে। সাউল যদি বলতেন যে এই প্রোডাক্টটা কারা কারা ইউজ করতে পারবে এবং কি কি ধরনের কি সুবিধা। এই প্রোডাক্টটা বেসিক্যালি হচ্ছে যারা হচ্ছে মানে হোম স্টুডিও করতে চাচ্ছে, ধরেন হচ্ছে কেউ অডিও নিয়ে কাজ করে, কেউ ভিডিও নিয়ে কাজ করে ইন্ডিভিজুয়ালি, তারা করতে পারে। যারা হচ্ছে অডিও ভিডিও দুইটা নিয়ে কাজ করে, মানে ছোটো বাসার ছোটোখাটো একটা স্টুডিও আছে, সে এটা নিয়ে কাজ করতে পারে। তারপর হচ্ছে যারা হচ্ছে বাসায় নিজে নিজে হচ্ছে গিটার প্র্যাকটিস করে, ইলেকট্রিক গিটার, তারপর হচ্ছে আপনার বেস গিটার প্র্যাকটিস করে, তারপর হচ্ছে প্যাড, মিউজিক্যাল একটা ইনস্ট্রুমেন্ট অক্টোপ্যাড যেটাকে বলে, প্যাড প্র্যাকটিস করে, তাদের জন্য এটা বেস্ট। এক কথা তাদের জন্য এটা বেস্ট। তো হচ্ছে ফাংশনগুলো আছে সেই ফাংশন, এবং হচ্ছে আরেকটা হচ্ছে যে যারা হচ্ছে ওই যে ভিডিও এবং অডিও যারা এডিটিং করবে তাদের জন্য এটা হচ্ছে তারা যদি তাদের এডিটিংয়ে যদি হচ্ছে স্টুডিও মনিটর ইউজ করে, সেই স্টুডিও মনিটর কানেক্টিভিটি করার জন্য মানে সবচেয়ে ভালো পারফরমেন্সের জন্য ছোট কম্প্যাক্ট হিসাবে ইয়ামাহার এটা আপনি চুজ করতে পারেন। মানে কম্প্যাক্ট সাইজের ভিতরে, ছোটখাটোর ভিতরে এটা বেস্ট। স্টুডিও মনিটর যদি ভালো রেজাল্ট পেতে চান তাহলে এটা দিয়ে কানেক্ট করতে পারেন। এখন যদি বলি এখানে যে এই মিক্সারটার ভিতরে আপনার হচ্ছে 4টা আউটপুট দেওয়া আছে, মিক্সারের আউটপুট। এটা হচ্ছে দুটো হচ্ছে আপনার XLR আউটপুট এবং দুটো হচ্ছে আপনার স্টুডিও আউটপুট, স্টুডিও 6.5 এই পোর্টের আউটপুট, TRS বলে যেটাকে। এবং এই পাশে আপনার একটা হচ্ছে ফোন, হেডফোন, এটা হচ্ছে হেডফোন কানেক্টিভিটির জন্য 6.5 mm এর একটা কানেকশন এটা লাগাইতে হয়, TRS কানেকশন হেডফোন আপনি পাবেন। এবং এই হেডফোন কন্ট্রোল করার জন্য আপনি এখানে সবচেয়ে একটা ভলিউমও পেয়ে যাচ্ছেন, ভলিউম কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন, হেডফোনটার সাউন্ড কন্ট্রোল করার জন্য। হ্যাঁ, আর এই মাস্টার আউট কন্ট্রোল করার জন্য আপনি এখানে মাস্টার স্টুডিও একটা আউটপুট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, ভলিউম কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তার এটা হচ্ছে আপনার হচ্ছে পাওয়ার বাটন, মেশিনটার পাওয়ার বাটন। হ্যাঁ, আর হচ্ছে এখানে যেটা আছে আপনার 6টা ইনপুট আছে, 6টা ইনপুট আছে। এখানে হচ্ছে XLR এবং হচ্ছে TRS, হ্যাঁ, দুইটা হচ্ছে যেটাকে অনেকে মনো হিসাবে জানে, এটা হচ্ছে কম্বো পোর্ট। এবং এখানে 4টা হচ্ছে আপনার মনো পোর্ট আছে, 4টা মনো ইনপুট, এগুলো ইনপুট। এবং হচ্ছে চ্যানেল 1 এবং চ্যানেল 2-তে আপনার হচ্ছে ইকুয়ালাইজার দেওয়া আছে আলাদাভাবে আর কি, বাটন মানে ভলিউম কন্ট্রোলার দেওয়া আছে। হ্যাঁ, ভলিউম কন্ট্রোলার জন্য যেমন এটা দেওয়া আছে গেইন কন্ট্রোল করার জন্য। গেইনটা হচ্ছে আমার ভয়েসটা কত দূর থেকে এটা ক্যাপচার হবে, বিশেষ করে মাইক্রোফোনের জন্য। আর এমনি যদি নর্মাল আপনার অডিওর জন্য যদি হয় তাহলে সেটা হচ্ছে লেভেলটা বেড়ে যায় গেইনটা দিলে। আর মাইক্রোফোনের জন্য যে আমার মাইক্রোফোন কত দূর থেকে কথা বলবো সেটার ক্যাপচার করার জন্য এটা গেইনটা বাড়ানো হয়। এখানে 2টা ইকুয়ালাইজার আছে, সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে হাই, ভয়েসটাকে একটু চিকন মোটা করার জন্য, এটা হচ্ছে লো ভোল্টেজ, মানে ভয়েসটা একটু মোটা হবে, খুব বেশি মোটা হবে এটাতে এবং একটু কম মোটা হবে এটার জন্য এটা। এবং হচ্ছে এটা চ্যানেল ভলিউম, চ্যানেলের ভলিউম কমানো, মানে এই চ্যানেলটার মেইন কন্ট্রোলার ভলিউম, হ্যাঁ এইটা, হ্যাঁ কন্ট্রোলারের জন্য ভলিউম, এটার জন্য এটার ভলিউম। আর এখানে হচ্ছে একটা এফএক্স ইকুয়ালাইজার দেওয়া আছে, এই যে ইকুয়ালাইজার, এখানে আপনি প্রতিটা চ্যানেল আলাদা আলাদা ইকুয়ালাইজার আছে, এই দুটো চ্যানেলের 1 আর 2 চ্যানেল আলাদা আলাদা ইকুয়ালাইজার। এখানে এই এফএক্স ক্লিক করে এই এফএক্সে আপনি যদি যাবেন, যে এখানে এই যে এফএক্সের যে 6টা ফাংশন আছে, হল, রুম,
প্লে, শর্ট, লং, ভোকাল, ইকো, এই যে এগুলো আছে এগুলো আপনার হচ্ছে এই ক্লিক করে এই চ্যানেলটা ক্লিক করে এবং যখন এই ভলিউমটা বাড়াবেন কমাবেন তখন হচ্ছে এটা আপনার এটা আপনার আপনার ভলিউমটাকে অ্যাডজাস্ট করতে পারবেন আপনার মতো করে। এবং এখানে আপনার 3 এবং 4 নম্বর চ্যানেলের জন্য একটা ভলিউম কন্ট্রোল দেওয়া আছে, 5 এবং 6 নম্বর চ্যানেলের জন্য একটা ভলিউম কন্ট্রোল দেওয়া আছে কম্বাইন করে। এটা হচ্ছে আপনার রিভার্ব আর হচ্ছে ডিলে ইউজ করার জন্য, এটা হচ্ছে বেসিক্যালি ইউজ হয়ে যাবে যে গিটার করে তার প্যাডিও করে তাদের জন্য এগুলো বেশি তারা ইউজ করে আর কি। রিভার্ব এবং ডিলে এখানে পুশ বাটন দেওয়া আছে, একটা এই পুশ দিলে হচ্ছে আপনার ডিলে, এই পুশটা উঠায় দিলে হচ্ছে রিভার্ব, এইভাবে। আর এখানে যে আমরা এইখানে একটা বাটন আছে রেড বাটনটা, এই রেড বাটনটাকে বলে হচ্ছে ফ্যান্টম পাওয়ার। ফ্যান্টম পাওয়ারটা হচ্ছে কি, আমাদের কিছু কিছু মাইক্রোফোন আছে যেগুলো হচ্ছে আপনার চালাতে গেলে ডিরেক্ট পাওয়ার লাগে, আর পাওয়ারটাকে দুইভাবে আমরা দিতে পারি মাইক্রোফোনে। একটা হচ্ছে আপনার ব্যাটারির মাধ্যমে পাওয়ার দেওয়া যায়, আর একটা দেওয়া হয় মিক্সারের মাধ্যমে। আপনি যখন হচ্ছে ব্যাটারির মাধ্যমে পাওয়ার না দিয়ে মিক্সারের মাধ্যমে পাওয়ার দিতে চান তখনই হচ্ছে এই ফ্যান্টম পাওয়ারের কাজ অ্যাকচুয়ালি। আর তো এইখানে আপনার চ্যানেল 1 এবং চ্যানেল 2 মানে এই দুইটা চ্যানেলেই ফ্যান্টম পাওয়ার দেওয়া আছে। আপনি যখন এটা ক্লিক করলেন এবং এখানে যে কোনো একটা ফ্যান্টম পাওয়ারের মাইক্রোফোন কানেকশন করে দিলেন, তোর সাথে যে সেই মাইক্রোফোনটা অন হবে। আপনি এটা ক্লিক না করলে তখন ওই মাইক্রোফোন অন হবে না, লাইনই পাবে না মাইক্রোফোন। তো শর্টলি হচ্ছে এই হচ্ছে আপনার একটা হচ্ছে কম্প্যাক্ট, ইয়ামাহার একটা কম্প্যাক্ট ভার্সনের একটা বেস্ট একটা মিক্সিং কনসোল বলবো আমি। যারা ছোটখাটো হোম স্টুডিও অথবা গান পছন্দ করে, গিটার বাজে বা মিউজিক পছন্দ করে, তাদের জন্য যারা মিক্সার খুঁজতেছে এই MG06X ইয়ামাহার এই মডেলটা বেস্ট চয়েস হতে পারে আমার মতে। বেস্ট চয়েস, কম বাজেটের ভিতরে বেস্ট চয়েস হতে পারে। এটা ফুল 1 বছর ওয়ারেন্টি থাকতেছে, ঠিক না? 1 বছর ওয়ারেন্টি। সবকিছু মিলে এখন আমাদের মেইন কথা হচ্ছে যে আমরা ওয়ারেন্টিও জানলাম, টোটাল এটার ভিতরে সম্পর্কে একটু জানতে পারলাম যে এটা কিভাবে ইউজ করতে পারবো। সো এটার প্রাইসটা তো কাস্টমারকে একটু মানে ধারণা রাখতে হবে না, তো তারা কিভাবে বুঝবে এটার প্রাইসটা কত, প্রাইসটা কেমন হতে পারে? এখন এই প্রাইসটা তো এখন বলবেন আপনি, আসলে প্রোডাক্টটা তো হচ্ছে আপনি কাস্টমারকে সেল করবেন, সেক্ষেত্রে প্রাইসটা আপনি মেনশন করে দেবেন। তবে আমার ধারণা যেটা, এটা প্রাইস রেঞ্জ অরিজিনালি যদি হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি দিয়ে অফিসিয়ালি প্রোডাক্ট যদি কেউ দেয় তাহলে আপনার 25-26 হাজার টাকা হওয়ার কথা, এরকম রেঞ্জ হওয়ার কথা। আর যদি কেউ, এবং আরেকটা ইস্যু আপনাকে দেখেন, যদি অরিজিনাল প্রোডাক্ট হয়, দেখেন আপনার প্রোডাক্টের ওয়েটটা দেখেন, প্রোডাক্টের ওয়েট অলমোস্ট 1 কেজির উপরে কিন্তু একটা প্রোডাক্টের ওয়েট আছে। এবং এর ব্যাক সাইডটাও কিন্তু আসলে সবকিছু এটা সিরিয়াল নাম্বার সহকারে দেওয়া থাকে, ইয়ামাহার লোগো সবকিছু দেওয়া থাকে। সো এটার ওয়েটটা কিন্তু হেভি, 1 কেজির মতন এটা ওয়েটটা হয়ে যায়। আর যারা হচ্ছে যদি কপি প্রোডাক্ট যদি হয়ে থাকতো, দেখতেন হচ্ছে এই ওয়েটটা, যেটা এই ওয়েটটা এরকম দিতে পারতো না তারা। আর একটা হচ্ছে যেটা আপনার এই যে প্রিন্টিংটা এত স্মুথলি হতো না, এই যে পিছনে ওরা যে ব্যাক প্রিন্টিং করছে এত স্মুথ ডিটেলস ওরা দিতে পারতো না, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে আমার মতে যদি বলেন যে যদি আমি কপি প্রোডাক্ট আমি কিভাবে বুঝবো এটা কপি না অরিজিনাল, প্রথম কথা হচ্ছে আপনার যে এখানে লেআউট, এটা প্রিন্টিং যে ক্লিয়ারনেস, এখানে আপনার সিরিয়াল নাম্বার আছে, এটা একটা আপনার আছে যে স্মুথনেসটা, এটা কিরকম পাবেন, একদম বেস্ট কোয়ালিটি বোঝা যাচ্ছে এটা। হ্যাঁ, বেস্ট কোয়ালিটি বোঝা যাচ্ছে। এবং এই প্রোডাক্টের যে ওয়েট, হ্যাঁ, এগুলো দেখলে আপনি প্রাথমিকভাবে বুঝতে পারবেন যে আমার প্রোডাক্টটা অরিজিনাল আছে, অরিজিনাল না কপি। এবং আরেকটা ইয়ে আছে আপনার যে এই যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বার দিয়ে আপনি হচ্ছে এটারে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। বুঝতে পেরেছি। তো আমরা একটা কাজ করি, এটা আমরা একটু পাওয়ারটা দিয়ে দেখি এটা দেখতে কেমন। পাওয়ারটা একটু দিয়ে, হ্যাঁ শিওর, আপনি পাওয়ারটা নিয়ে, এই যে পাওয়ারটা এই পাশে, পাওয়ার পোর্টটা এই পাশে আপনি পাওয়ার পোর্টটা দেন, এই পাওয়ার পোর্ট দিলেন, এই পাওয়ার পোর্ট দেওয়ার পরে এখানে যে ক্লিক করলেন, এই যে পাওয়ারটা পেয়ে গেল। হ্যাঁ, এই এখন এটা পাওয়ার পেয়ে গেল, পরেই আমাদের সব কন্ট্রোলিং এর কাজটা শুরু হবে। কন্ট্রোলিং এর সবগুলো কাজ আপনার হচ্ছে এখানে কানেক্ট দিয়ে দিলে সব আপনার ইজিলি হয়ে যাবে। আমাদের ইয়ামাহা MG06X মিক্সার সম্পর্কে অনেকের হয়তো কিছু জানার প্রয়োজন ছিল। সো এই ভিডিওতে আমাদের সাইফুল ভাইয়ের মাধ্যমে আমরা কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। সো অল্প তথ্য দিলেও যদি আপনাদের কোনো হেল্প হয়ে থাকে এটাই আমাদের খুশি। কোয়ালিটিফুল স্টুডিও অথবা মিউজিক নিয়ে অথবা সাউন্ড নিয়ে কাজ করতে চান, কম বাজেটের মধ্যে এই ইয়ামাহার মিক্সারটা বেস্ট চয়েস হতে পারে, অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটা বেস্ট চয়েস হতে পারে। সো সব কিছু জানলাম, এটা ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছর আছে, এটার এই ইউজের বাটনের বা কী ফাংশন সব কিছু জানলাম, কিন্তু মেন কিন্তু একটা জিনিস জানান না, সেটা প্রাইসটা কত। ওই যে সাইফুল ভাই আমাদের বলেছে যে 25-26 হাজার টাকার মতন হতে পারে প্রাইস, একটু বেশিও হতে পারে। সো আপনাদেরকে আমরা প্রাইসটা বলে রাখি, আপনারা যারা আমাদের সাবস্ক্রাইব আছেন, ফেসবুকে ফলোয়ার আছেন অথবা ইউটিউবে সাবস্ক্রাইব আছেন, তাদের জন্য আমাদের প্রাইসটা কত থাকবে সেটা জেনে রাখতে হবে। তারা
এই প্রাইসটা আমাদের কাছে যে প্রোডাক্টটা পারচেস করবেন তাদের জন্য থাকবে এই প্রাইসটা বেস্ট অ্যান্ড বেস্ট 25,000 টাকার মধ্যে আমরা দিতে পারবো। এখন কোশ্চেন হচ্ছে 25,000 টাকা কিন্তু সবসময় ফিক্স থাকবে না, বাজার মূল্য অনুযায়ী যদি দাম কখনো বেড়ে যায় তখন এটা বাড়তি হবে, যদি কমে যায় কমবে। সো যখন যেটা বাজার মূল্য হবে সেই অনুযায়ী প্রাইসটা প্রোডাক্টটা কীভাবে পারচেস করবেন আপনারা নিশ্চয়ই আমাদের শপের অ্যাড্রেসটা আমাদের স্ক্রিন দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন, ঢাকা নিউ এলিফ্যান্ট মাল্টিপ্লাস সেন্টার শপ 450 লেভেল 4। এখানে ডিরেক্ট এসেও পারচেস করতে পারেন অথবা আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। ফুল বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। সো এখন কোশ্চেন হচ্ছে যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, দুভাবেই করতে পারেন, অথবা আপনারা ডিরেক্ট আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারেন। আরেকটা কথা বলি, প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। সো প্রোডাক্টটা সম্পর্কে জানতে হলে আমাদেরকে অবশ্যই ফোন দিয়ে অথবা যোগাযোগ করে আপনারা আসবেন। সো আজকের মতন এখানে মিক্সার ভিডিওটা শেষ করতেছি, তবে সর্বশেষভাবে সাইফুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই ইয়ামাহার মিক্সার অডিও মিক্সারটা সম্পর্কে কিছুটা জ্ঞান প্রদান করার জন্য। সো এমন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা আবার আসার চেষ্টা করবো যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সাইফুল ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। তো থ্যাংক ইউ, আশা রাখি ভালো থাকবেন। নেক্সটে আবার কোনো নতুন প্রোডাক্ট নিয়ে ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো। ততদিন মতো আল্লাহ হাফেজ।